শহরটা এমন ছিল না। মুয়াজ্জিনের আজানের ধ্বনিতে শুরু হওয়া সকালটা আজ আগের মতো নেই। সকালের শুরুতেই নেই কারো ব্যস্ততা, নেই কারো অফিস, স্কুল কিংবা আদালত, নেই কর্মস্থলের ব্যস্ততা। সকালটা আজ নিস্তব্ধতায় ঘেরা। নেই কোলাহল, নেই অযথা গাড়ির হর্ন। সকালটা আজ নিস্তব্ধ। সকালের বাতাসটা অনুভবে একটু অন্যরকম। নেই কলকারখানার দূষিত বায়ু, নেই গাড়ির কালো ধোঁয়া। আজকের সকালের বাতাসে নেই কোনো পচা আবর্জনার গন্ধ। আজকের বাতাসে আছে শুধু নিস্তব্ধতার এক কোলাহল মুক্ত পাখির আওয়াজ। খোলা আকাশে আজ পাখি উঠছে, নেই শিকারীর ভয়। হরেক রকম পাখি আজ আকাশে মনের সুখে উঠছে। পাখির সেই ডাক আজ একদম স্পষ্ট। আজকের সকালটা আগের মতো নেই। কেন এই নিস্তব্ধতা? কেন নেই কোলাহল? কেন আজ নেই কারো কর্মস্থলে যাওয়ার ব্যস্ততা? কেন আজ এই শহর কোলাহল মুক্ত? কোনো এক অদেখা শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করতে এই নিস্তব্ধতা। নেই শহরের কোলাহল, নেই রাস্তায় গাড়ি, কলকারখানাগুলো আজ বন্ধ। তাহলে এই শহরকে এতদিনে ব্যস্ত রাখা মানুষগুলো কোথায়? নিস্তব্ধ শহরে অদেখা শত্রুর বিরুদ্ধে লড়তে আজ সবাই চার দেওয়ালে বদ্ধ। যে যার ঘরে বন্দি এক জীবন যাপন করছে। সপ্তাহের শুরুটা আর শেষটা খবর তো অনেকে টেরই পাচ্ছে না। চার দেওয়ালে বন্দি এই জীবনে কারো সময় কাটছে মোবাইল ফোনে, কারো সময় কাটছে টিভি দেখে, কারো সময় কাটছে পরিবারের সাথে আড্ডায়, আবার কারো তো সবকিছুর পরেও সময়টা কাটছে না। একটা এলাকা, একটা জেলা, একটা দেশ নয়, আজ পুরো পৃথিবী থমকে আছে এই অদেখা শত্রুর ভয়ে। ইতিমধ্যে তো প্রাণ কেড়ে নিয়েছে লক্ষ লক্ষ। আচ্ছা, এসব কবে শেষ হবে? কখন স্বাভাবিক হবে? সব কিছু আগের মতো হবে কখন? সচেতনতাই পারবে আমাদেরকে এই মহামারী থেকে মুক্তি দিতে।